হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু দেবাশিস। আমার স্পিকার চেকার চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমাদের এই দেশের পরিস্থিতি, এই করোনা ভাইরাস সম্বন্ধে একটু বলে নিই। আপনারা সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন এবং যা যা বলছে সেগুলোকে মেনে চলুন, যাতে আমাদের এই যে ভাইরাসটিকে আর বেশি বাড়তে না দেওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বাইরের দেশে যে ভাইরাসটা বেড়ে কতটা ক্ষতি করছে। তাই বলছি আপনারা ঘরে থাকুন, সুস্থ থাকুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভালো লাগলে কমেন্ট করুন, খারাপ লাগলে কমেন্ট করুন, আমি আরও ভালো করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি হলো 200 ওয়াট অ্যাম্পলিফায়ারের সাউন্ড টেস্টিং এবং অ্যাম্পলিফায়ারের ভেতরে কী আছে সেই সম্বন্ধে। চলুন তাহলে আগে একটু আমরা সাউন্ড শুনে নিই, তারপরে আমার হ্যান্ডমেড মেশিনটার এর ভিতরে কী আছে আপনাদেরকে দেখাবো। চলুন সাউন্ড সিস্টেমটা শুনুন। No time for me. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. সাউন্ডটিকে আরও ভালোভাবে শোনার জন্য আপনারা হেডফোন ব্যবহার করুন, যাতে আপনারা সাউন্ড কোয়ালিটিটা পুরোপুরি শুনতে পারেন এবং যে সাউন্ডটা পুরোপুরি বেস, কতটা ভালো বেস আপনারা শুনুন। চলুন আমি ওদেরকে স্পিকারটা কতটা নড়ছে সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি এটা 200 ওয়াটের অ্যাম্প, যেহেতু ওই জন্য স্পিকার দুটিকে সিরিজে চালাচ্ছি একটাই লাইন থেকে। আর দেখতেই পাচ্ছেন আপনারা একটা থেকে স্পিকারের লাইন জোড়া আছে, এখানে ডবল স্পিকার সবই চলছে, টুইটারটাও, আর একটা লাইন বন্ধ করা আছে। যেহেতু 100 ওয়াট, দুটো স্পিকার দু লাইনে চলবে না। আর এটা 16 ওহমসের সিরিজ করা রয়েছে, 16 ওহমসের টাওয়ার। এটা আমরা দেখতে পাচ্ছেন 16 ওহমসের টাওয়ার, 8 ইঞ্চি স্পিকার আছে এতে, আর 8 ওহমসের কয়েল আছে প্রত্যেকটা স্পিকারের মধ্যে। আর টুইটারটাতে জন্য অবশ্যই প্রোটেকশন ব্যবহার করেছি। আর এই হচ্ছে আমার অ্যাম্প, দেখতে ছোট, কিন্তু এর মধ্যে যে সার্কিটটা ব্যবহার করা আছে, ট্রান্সফর্মারটা ব্যবহার করা আছে, ওটা আপনাদের খুলে দেখালেই আপনারা বুঝতে পারবেন। চলুন এবারে অ্যাম্পলিফায়ারের ভেতরে কী আছে সেটা দেখে নেওয়া যাক। তাহলে আমি একটু ভিডিওটিকে পুশ করে আমার ক্যাবিনেটটাকে ওপেন করে নিচ্ছি।